পদ্মা সেতুর উদ্বোধনের খুশিতে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষ এখন বেশ উচ্ছ্বাসিত, কিন্তু ঠিক এর উল্টো দৃশ্য পদ্মার দক্ষিণ পাড়ের দুই ঘাটে। সেতু হওয়ায় কমে গেছে আয় রোজগার, তাই সেখানকার ব্যবসায়ী, স্পিডবোট লঞ্চ মালিক আর ঘাটের শ্রমিকদের কপালে এখন দুশ্চিন্তার ভাঁজ। বন্ধ দোকানগুলো দেখলে মনেই হবে না একসময় এখানে লাখ লাখ টাকার ব্যবসা হতো। শোনা যায় না লঞ্চ, স্পিডবোট আর ফেরির পরিচিত শব্দ। মুখরোচক খাবারের দোকানগুলোতেও নেই হাঁকডাক। কিছু দোকান খোলা থাকলেও ক্রেতা সংখ্যা অনেক কম। পদ্মা সেতু উদ্বোধনের পর মাদারীপুরের ইলিয়াস আহমেদ চৌধুরী আর শরীয়তপুরের মঙ্গলমাঝির ঘাটে ব্যবসা বাণিজ্য একেবারেই মন্থর। ব্যবসায়ীরা বলছেন অনেকটা বন্ধের পথেই দুই ঘাটের হাজারো মানুষের আয় রোজগারের পথ। লঞ্চ বন্ধে যাওয়াতে যে আশেপাশে চা দেখতে সব ফলের দোকান আসলো, ছোট ছোট চার দোকান আসলো। এখন বর্তমানে লঞ্চ বন্ধ, ঘাটে যাত্রী আসা বন্ধ, এই জন্য দোকানপাট সব বন্ধ হয়ে গেছে। বেচা কিনি মাশাআল্লাহ ভালোই আছে, আল্লাহর রহমতে। ডেলি 50,000 60,000 টাকা বিক্রি করতাম, এখন মনে করেন 10,000 12,000 টাকার বেশি এই 3-4 দিন যাবত বেচতে পারতাছি না। বেচা কিনা হয় কোনোদিন 2,000 হয়, কোনোদিন হয় না। এই যে আজকে তো মনে সকাল থেকে 500 টাকা এই বন্ধু ব্যস্তই নেই। তো আমার মেশিনে তেল খরচ, কারেন্ট খরচে আছে 800 টাকা, তো লস করে বয়ে রয়েছে। ঘাট ইজারাদার ও বিআইডব্লিউটিসির কার্যালয় সূত্র বলছে, মাদারীপুরের ইলিয়াস আহমেদ চৌধুরী ঘাটে 37টি খাবারের হোটেল, 39টি ফলের দোকান ও 54টি চায়ের দোকান সহ মোট 211টি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। আর শরীয়তপুরের মঙ্গলমাঝির ঘাটে 11টি খাবারের হোটেলের পাশাপাশি 60টি ফলের দোকান ও 29টি চায়ের দোকান সহ মোট 144টি ব্যবসা প্রতিষ্ঠান আছে। এছাড়া দুই ঘাটে 87টি লঞ্চ ও 250টি স্পিডবোট চলাচল করে। এখানে প্রায় 1100 মানুষের জীবিকা নির্বাহ হয়। লঞ্চে টোল আদায়, ফেরিওয়ালা, মালামাল ওঠানো নামানোর কাজে সম্পৃক্ত রয়েছেন আরও 1000 মানুষ। পদ্মা সেতু হওয়ার পর এখানে যানবাহন ও নদী পারাপারের যাত্রীর সংখ্যা একেবারেই কমে গেছে। তাই বিকল্প কর্মসংস্থানের সুযোগ না থাকায় দুশ্চিন্তায় ঘাট ব্যবসায়ী, স্পিডবোট ও লঞ্চ মালিক শ্রমিকরা। আমরা সবাই খুশি হয়েছি যে পদ্মা সেতু হয়েছে, আমাদের যাতায়াত ব্যবস্থা ভালো হয়েছে। তো আমাদের যে স্পিডবোট আছে, একটা ভোট 14 লক্ষ টাকা আমি আগেই বলে গেছি। তো এই ভোটগুলো আমরা এখন কি করব? এটা সরকার কোনো পর্যটক দেখ বা সরকার কোনোভাবে নিয়ে যাক, আমাদের এই ভোটগুলো কিনে নিয়ে যাক, তাহলে যেমন আমরা চালানটা ফ্রি পাবো। কোনো যাত্রী নাই, আমরা খুব অসহায়ের ভেতরে আছি। আগে 2-4টা ট্রিপ মারতাম, 12 টাকা 15 টাকা কামাইতাম, এখন তো কামাই নাই। সবাই ধরেন বেকার, এখন কে কোথায় যাবে কোনো সিদ্ধান্ত হয় নাই। সবারই এক চিন্তা ভাবনা, বাড়ি চলে যাবে। এখন তো ঈদের সময় অন্য কোথাও চাকরিও পাবে না। এখন মনে করেন আমরা যে কি ব্যবসা করব, শিখছি এই ব্যবসা। এখন আমাদের মনে করেন কোনোভাবেই আমরা কুল কিনারা পাচ্ছি না যে আমরা কি করব। এত মানুষের জন্য বিকল্প কর্মসংস্থান তৈরি করে পুনর্বাসন না করা গেলে বিপদে পড়তে হবে বলে জানান ভুক্তভোগীরা।